আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের ভিডিও দেখছেন সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো ভিউয়ার্স, আবারও আপনাদের মাঝে আপনাদের পছন্দের আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। সম্পূর্ণ ভিডিও তো দেখবেনই, আর ট্রাক্টর বিডির মাধ্যমে যদি মনে হয় কোনো না কোনোভাবে আপনাদের উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে ফেসবুক থেকেও আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। তো যাই হোক, মূল ভিডিওটি শুরু করা যাক। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে ট্রাক্টর হচ্ছে সোনালিকার মডেল হচ্ছে RX 50 বা 50। এটা হচ্ছে 50 হর্সের গাড়ি, আর এই গাড়িটা অনেক জনপ্রিয়। বাংলাদেশের সব জায়গাতেই কম বেশি এই গাড়িটা আপনারা চোখে দেখবেন, আর সেই সাথে রিভিউটাও অনেক ভালো। আর এটা 3 সিলিন্ডারের সাথে 50 হর্সের গাড়ি, চাষবাস থেকে শুরু করে পরিবহন তো করতেই পারবেন, আর কোনো সমস্যা হয় না। সোনালিকা এমনিতেও অনেক জনপ্রিয় মডেল, যে কোনো পার্টসপাতি থেকে শুরু করে রিসেল ভ্যালুটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো। যাই হোক, গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 17-র মডেল। মালিকপক্ষ ইনফর্ম করেছেন গাড়িটা হচ্ছে 17-র মডেল। গাড়িতে কোনো কাজকর্ম নেই এমনটাই বলা হয়েছে, বা অবশ্যই আপনারা এই বিষয়টা আসলে চেক করেই নেবেন, এটা আমি নাই বা বললাম। আর আউটসাইড কন্ডিশনটা মোটামুটি ফ্রেশ বলবো। আউটসাইড কন্ডিশন নিয়ে কারো কোনো অবজেকশন থাকবে না আশা করি। বনাট মাঠগার্ড, চাকার বিট কন্ডিশন, রোটার সহ বিক্রি করা হবে। সব কিছু মিলিয়ে আপনারা দেখে শুনে চাষবাস করে যাচাই বাছাই করেই তো নেবেন। কাগজপত্র থেকে শুরু করে সব কিছু যাচাই বাছাই করে নেবেন। গাড়িটা চলেছে 6000 ঘন্টার মতো। গাড়িটা চলা 17-র মডেল, 6000 ঘন্টা গাড়িটা রানিং। গাড়ির লোকেশনে গিয়ে ইনসাইড কন্ডিশন চেক করে যাচাই বাছাই করে নেবেন। গাড়ির দাম চাওয়া হচ্ছে 5,20,000, রোটার সহ 5,20,000 চাওয়া দাম। অবশ্যই দাম দর করার সুযোগ রয়েছে, আলোচনা সাপেক্ষে দরদাম করার সুযোগ রয়েছে। কত হলে নিতে পারবে সেই বিষয়ে কথাবার্তা আলাপ আলোচনা করবেন। রানিং গাড়ি, স্টার্ট সাউন্ড শুনতে পারবেন, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর গাড়ির লোকেশন হচ্ছে নীলফামারী জেলা, নীলফামারী জলঢাকা। নীলফামারী এটা হচ্ছে রংপুরের আশেপাশে। আপনারা যারা রংপুরের আশেপাশে, নীলফামারীর আশেপাশে রয়েছেন, আপনারা অবশ্যই ইজিলি লোকেশনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারেন। তো এই হলো মোটামুটি আজকের ভিডিও। কেউ বিজ্ঞাপন দিতে চাইলে বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপনের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনাদের যে কোনো ট্রাক্টর, রোটার, ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। তো সকলেই ভালো থাকবেন। এ পর্যন্ত ভিডিও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।